স্টারিংটা একটু ফলস ছিল, অনেকদিন ধরে ঠিক করা হয় নাই। তো আজকে যখন আসছি স্টারিং ফলসটা একটু ঠিক করে নিয়ে যাব। একটু চালায় দেখে আসবে না, এমনি এটা দিয়ে দিবা? চালা দেখবো। তাহলে আর কষ্ট করা লাগতো না, একবার দেখলে তাহলে পারফেক্ট হইতো। এখানে দাঁড়া, এখান থেকে মিলাই পরে যাই। একটু বামে আসবে, এখন তো আবার এই অ্যাঙ্গেলে সোজা হয়েছে, একটু ডানে।